বেঙ্গলি কুইজিন চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি প্রিয়া মল্লিক। আজকে আমি আপনাদেরকে গোলাপ জামুন তৈরি করে দেখাবো। খুব কম ইনগ্রেডিয়েন্টসে সহজভাবে কিভাবে গোলাপ জামুন তৈরি করতে হয় আজকে আপনারা দেখবেন। মিষ্টিগুলো খুবই পারফেক্ট হবে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই নরম এবং লুকটাও খুব ভালো। এরকম মিষ্টি বানাতে হলে আমার সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। গোলাপ জামুনটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, আর নিয়ে নিব 3/4 কাপ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধটা নিতে পারেন। আমি এখানে 1/4 কাপ একটা কাপ নিয়ে 3 বার দিচ্ছি। 3/4 কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। আর হচ্ছে 2 চা চামচ বেকিং পাউডার, নিয়ে উপকরণগুলো খুব ভালো করে আমি চেলে নিব। এগুলোকে ভালো করে চেলে নিয়ে আমি অবশিষ্ট অংশটা ফেলে দিচ্ছি। এরপর যে এটাকে আমি সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে ভেজা উপকরণগুলো নিয়ে নিব এবং এর জন্য একটা ডিম নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিব 2 টেবিল স্পুন পানি। 1 2, এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি। নিয়ে আমি একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও খুব ভালোভাবে এটা মিক্স করতে পারেন। নিয়ে আমি আবার এটাতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবারও আমি খুব ভালো করে মিক্স করব। এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়া। এটাকে আর একটু নেড়ে চেড়ে এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি বিভিন্ন অ্যামাউন্টে গরু দুধ বা ভেজা উপকরণ সবগুলো দিয়ে মিষ্টি বানিয়ে দেখেছি। এই উপকরণগুলো জাস্ট এই পরিমাণে যদি আপনি দিয়ে মিষ্টি বানান তাহলে এটা খুব ভালো হবে এবং মিষ্টিটা খুব সুন্দর করে ফুলবে। ভেঙে যাওয়া বা শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এরপর যে আপনারা এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন এবং এই 10 মিনিটের মধ্যে আমরা শিরাটা রেডি করে নিব। মিষ্টি শিরা তৈরি করার জন্য আমি একটা পাতিলে 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিব। দুই কাপ চিনি নিলাম। আর নিয়ে নিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ পানি। 3 কাপের চেয়ে একটু কম দিলাম। এবং আপনারা এই পর্যায়ে চুলাটাকে মিডিয়াম আঁচে দিয়ে এর মধ্যে 2টা এলাচ দিয়ে দিবেন। এলাচটা আমরা পরে ফেলেও দিতে পারি, জাস্ট একটু ফাটিয়ে দিবেন। আমি 3টা এলাচ দিলাম। দিয়ে শিরাটাকে জাস্ট চিনিটা গলা পর্যন্ত আমরা ওয়েট করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য একটা চুলায় তেল বসিয়ে দিয়েছি, মোটামুটি অনেকখানি তেল। ডুবো তেলে ভাজার জন্য আমি এখানে অনেকখানি তেল দিয়ে দিয়েছি এবং তেলটাকে খুব কম আঁচে গরম হতে দিলাম। খুব বেশি টকবগে ফুটলে হবে না। চিনি শিরাটা একদম গলে গিয়েছে। এরপর যে আমি এটাকে আর জাল করব না, একটা ঢাকা এটাকে অন্য চুলায় ট্রান্সফার করে রেখে দিব, চুলাটা মানে আর জাল না দিয়ে। এখন আমি তেল দিয়েছি, তেলটা একটু মিডিয়াম টু লো আছে, এটাকে আমি গরম হতে দিব এবং এই ফাঁকে আমি মিষ্টিগুলা বানিয়ে নিব।
মিষ্টিগুলো 10 মিনিট রেস্টে রাখার পর আপনারা দেখবেন অনেকটা সেট হয়ে গিয়েছে। এখন তেমন একটা হাতে লাগবে না। তো এই পর্যায়ে আমরা আর একটু মথে নিব। মথে নিয়ে হাতে একটু আবার ঘি মাখিয়ে নিলে খুব ভালো হয়। খুবই সামান্য পরিমাণে, জাস্ট একটু হাতে এরকম ঘি মেখে নেবেন। এটাকে আর একটু মথে নিয়ে আমরা মিষ্টি বানানো শুরু করব। মিষ্টিগুলো আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে নেবেন, ছোট বড় যে যেটা চান দিয়ে দিতে পারেন। তো আমি সব সময় চেষ্টা করি একটু ভালো করে মথে নেওয়ার, তাতে মিষ্টি ভালো হওয়ার যে এটা আরও অনেক বেশি ভালো হয়। তো আমি এইভাবে ভালো করে মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে অলরেডি তেল উঠতেছে। আমি যা হাতে লাগিয়েছি তার চেয়ে বেশি পরিমাণ তেল এখানে আসতেছে। তো একটা জিনিস খেয়াল করবেন যেন মিষ্টিগুলো একটু সমান হয়, তাহলে দেখতে ভালো লাগবে। তো এইভাবে কোনো ক্র্যাক না থাকে মতো সুন্দর করে গোল করে নিতে হবে। এইভাবে আপনারা গোল করে নেবেন এবং তেলটা সামান্য একটু গরম হওয়া মাত্রই মিষ্টিগুলোকে দিয়ে দিব। আর আমি একটু দেখিয়ে নিচ্ছি আমি কিভাবে মিষ্টিগুলো বানিয়েছি। এগুলো একদম ক্র্যাক ছাড়া একদম স্মুথ করে আমি মথে নিয়েছি, তারপর আমি এটা দিব। আর এই গোলাপ জামুন তৈরি করার জন্য ভাজাটা খুবই সাবধানতার সহিত এবং সময় নিয়ে ধৈর্য নিয়ে ভাজতে হবে, তাহলে মিষ্টি খুব ভালো হবে। তো এগুলো আমি সবগুলো এখন দিয়ে দিয়ে এই অল্প আঁচে নেড়ে চেড়ে সব দিক থেকে সমানভাবে লাল করে আমি ভেজে নিব। একটু গোলাপি বা একটু লালচে টাইপের কালার হওয়া মাত্র আমি এগুলাকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলা কালারটা চেঞ্জ হয়ে আসছে, খুব সুন্দর একটা কালার হচ্ছে আর একটু ফুলেও গিয়েছে। তো এই পর্যায়ে আমরা আরও ধৈর্য সহকারে আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি কিন্তু চুলার আঁচটা এখনও মিডিয়াম টু লোতে রেখেছি এবং এটাকে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলোর কালার আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে চলে এসেছে। এ পর্যায়ে আমরা এগুলাকে শিরায় দিয়ে দিব। শিরাটাকে আমি কিছুক্ষণ আগে মিডিয়াম টু লো আঁচে দিয়ে রেখেছি, এখন আমি এটাকে মিডিয়ামে দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি গরম হয়ে থাকবে এবং মোটামুটি গরম শিরাতেই আমাদের মিষ্টিগুলোকে দিতে হবে। সব দিক থেকে সমানভাবে এইভাবে আপনারা মিষ্টিগুলো ভেজে নেবেন। আপনারা চাইলে আর একটু কালার বেশি করতে পারেন, তবে খুব বেশি করা উচিত হবে না, তাতে মিষ্টি টেস্টও নষ্ট হয়ে যাবে এবং এটা শক্ত হয়ে যাবে। এবং এ পর্যায়ে সুন্দর করে তেলটা ছেঁকে আমি এগুলাকে শিরার মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মিষ্টির কালারটা। চুলাটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি এবং মিডিয়াম আঁচে রেখে এ পর্যায়ে আমি 2 মিনিট এটাকে হতে দিব এবং 2 থেকে 2.5 মিনিটের চেয়ে বেশি না, আপনারা 2.5 মিনিট ঘড়ি ধরে এটাকে হতে দিবেন। হয়ে গিয়েছে 2 মিনিট। দেখতেই পাচ্ছেন একদম টসটসে মনে হচ্ছে মিষ্টিগুলাকে, খুবই সুন্দর হয়েছে কালারটা। 2 মিনিট হওয়ার পরে এ পর্যায়ে আমি হাফ টিস্পুন গোলাপ জল দিয়ে দিব। যেহেতু এটা গোলাপ জামুন, এটা দিলে খুবই ভালো একটা স্মেল আসবে। হাফ টিস্পুন, খুব বেশি না। চুলাটাকে আমি এখন একদম লোতে রেখে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে দিব। ঠিক 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ওয়াও, দেখতেই পাচ্ছেন জাস্ট অসাধারণ কালার প্লাস এটার যে সাইজ, এটা জাস্ট ডাবল হয়ে গিয়েছে। এত সুন্দর একটা রূপ, কি বলবো, এটা না দেখলে বোঝা যাবে না। সামনে থেকে আমার মনে হচ্ছে আরও ভালো লাগছে। আজকের মতো এখানেই বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।